এই আম্মু, আমি দেখলাম যে তোমরা বিস্কুট খাচ্ছ একা একা। তুমি আমাকে বিস্কুট দাও না, দেখো ভাই আমার সাথে কি করছে। আমি কি তোর পেন্সিলটা খাই ফেলবো। এই ভাইয়া তুই পড়াশোনা কর, তোর না পরীক্ষা। আমি এর বাইরে থাকবোই না, আমি চলে যাবো। তোমরা কম বলে ঘুমাও আর আমাকে রাখো খাঁচার মধ্যে, তাই না? হাত দিবা না কিন্তু আম্মু, তোমার হাতে কিন্তু আমি কেটে দেবো একদম। একদম কাছে আসবে না আমার। তোমরা আমাকে ভালোবাসো না, তোমরা সবাই একা একা বিস্কুট খাইছো আমি দেখছি।